একদিন এক শিকারী জলার ধারে ফাঁদ পেতে রেখেছিল। সেই ফাঁদে আটকা পড়লো একটি ডাহুক পাখি। শিকারী তখন আড়াল থেকে বেরিয়ে এসে ডাহুক পাখিকে ধরতে গেল। প্রাণের ভয়ে ডাহুক পাখি শিকারীকে বলল, ভাই, তুমি আমাকে মেরো না, ছেড়ে দিলে আমাকে দিয়ে তোমার অনেক উপকার হবে। শিকারী বলল, তুমি আবার আমার কি উপকার করবে? ডাহুক পাখি বলল, আমি অন্য ডাহুকদের ভুলিয়ে তোমার ফাঁদে এনে দেব, তাহলে প্রতিদিনই তুমি অনেক পাখি পাবে। শিকারী হেসে বলল, তোমাকে ছাড়বো না। নিজের ভালোর জন্য তুমি তোমার জাত ভাইদের ক্ষতি করতে চাইছো? তাকে আমি বিশ্বাস করে ছেড়ে দিতে পারি না। আমরা এখান থেকে কি শিখলাম? নিজের সুবিধার জন্য যারা স্বজাতির ক্ষতি করতে চায় তারা বিশ্বাসের অযোগ্য।